তো হ্যালো বন্ধুরা, আজকে এইমাত্র ফোন করেছিল ফ্লিপকার্ট থেকে। ফ্লিপকার্টের ডেলিভারি বয় আমাকে ফোন করেছিল, সে পার্সেলটা দিতে আসছে। রাজু ভাইয়ের জন্য একটা ট্রলি অর্ডার করা হয়েছিল, বেশ সুন্দর, খুব সুন্দর কালার আর খুব সুন্দর ট্রলি। সেটা সাথে সাথে 24 ঘন্টার মধ্যে ডেলিভারি দিচ্ছে। ফ্লিপকার্ট এখনই ঢুকবে, আমি সেটার আনবক্সিং দেখাবো। সাথে রাজু ভাইও আসছে, রাজু ভাইয়ের বিয়ের জন্য রাজু ভাইয়েরও খুব আনন্দ, উৎসাহ ভীষণভাবে। রাজু ভাই বারবার জিজ্ঞেস করছে পার্সেলটা কখন আসবে, খুব উৎসাহ নিয়ে আছে। তো এখনই চলে আসবে, আমি রাস্তায় বেরিয়ে এসেছি ওনাকে রিসিভ করবো সেই জন্য। তো বন্ধুরা, তোমরা দেখছো আমার চ্যানেল দ্য বং চেম্বার। আর এই চেম্বারে আসতে গেলে কোনো ফিস পেমেন্ট করতে হয় না বা কোনো পয়সা তোমাদের দিতে হবে না, শুধু দিতে হবে একটুখানি ভালোবাসা। আর হ্যাঁ, সাবস্ক্রাইব এটা তো তোমরা করবেই, লাইক শেয়ার এটাও তোমরা করে দিও। আর যারা নতুন আছো আমার চ্যানেলে, তারা কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তোমার এই সাবস্ক্রাইব আমাকে ভীষণ অনুপ্রাণিত করে ভিডিও বানাতে, আর আমাকে প্রচুর খাটতে হয় এই ভিডিও বানানোর পিছনে। শুধুমাত্র তোমরা একটু সাবস্ক্রাইব করে দিলে আমি ভীষণভাবে এনার্জি পাই। আর পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দিও, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করি সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো বন্ধু, গাড়ি গলির মুখে দাঁড়িয়ে গেছে, ওই যে নীল রঙের গাড়ি দেখা যাচ্ছে, ওখান থেকে পার্সেলটা মনে হচ্ছে বেরোচ্ছে। এই গাড়িটাই সম্ভবত হবে, একটু জুম করে দেখাই তোমাদের। ওই যে, হ্যাঁ। তো বন্ধুরা, এই গাড়ির থেকেই মালটা আসছে আমার কাছে। হ্যাঁ বন্ধুরা, ওই যে আসছে পার্সেল, মাথায় নিয়ে আসছে দাদা। এইটাই হচ্ছে আমার ট্রলিটা, এটাই আনবক্সিং হবে। তো ফ্লিপকার্ট থেকে আসছে, দাদা ফোন করেছিল, আমি তো খুব খুশি। দাদাও করছে এদিকে, দাদা আসছে, আমি দাদার ভিডিওটা নিচ্ছি। ওই যে দাদা ঢুকছে, ওই যে পার্সেল নিয়ে ঢুকছে দাদা। দাদার ব্লগিংটা আমিও করছি, আমার ব্লগিংয়ে থাকছে দাদা ফ্লিপকার্ট থেকে। কোথায় চলে গেছে? তো পার্সেলটা রেডি, চলে এসছে বাড়িতে। হ্যাঁ দাদা দাও। চলো, ফ্লিপকার্ট থেকে বক্সটা দিয়ে গেল, 24 ঘন্টার মধ্যে দিয়ে গেছে, 3359 টাকা। রাজু ভাইয়ের বিয়ের বক্স, রাজু ভাই ভীষণ উৎসাহ। রাজু ভাই যাক, খুব ভালো। একটা পার্সেল এসছে, তার জন্য দুটো বাচ্চা, দেখো কি করে, এদের থেকে লম্বা পার্সেলটা। এরা নিজেরা খোলার জন্য ব্যস্ত। আচ্ছা, খুলছো তোমরা? দেখি পেখম, আরু কি করছো? বলো বলো, কি করছো তোমরা? পেখম বলো, কি বলছো? এই যে এখানে বলো, কি বলছো? আইসক্রিম? এটা আইসক্রিম না তোমার, ওটা ছাড়ো, ওটা ছাড়ো, এটা বাবা নষ্ট হয়ে যাবে। এটা খুলবে, লকটাকে, হ্যাঁ খোলো, খুলে দেখো ভেতরে চেন পুরো খুলে দেখো কতটা প্যাসেজ আছে। শুয়ে নাও, ব্যাগটাকে পুরো শুয়ে নাও। হ্যাঁ, ওয়াও, কালারটা খুব সুন্দর হয়েছে। বাহ বাহ বাহ। চেনগুলো খোলো দেখি, চেনের কি আছে ওটাতে। বাহ, ঠিক আছে ঠিক আছে, রাগ করছো কেন এত? রাগ করো না, রাগ করো না। রাজু ভাই, রাখো রাখো, ওটা রাখো। না, ওইটাতে সব রাখা যাবে, ওটাতে ওখানে সব রাখতে হবে। जब तक तोड़ेंगे नहीं तब तक छोड़ेंगे। জামাটা ওই পাটে জামা রাখছে। আজকে এখানেই শেষ করছি আমার ভিডিও। তোমাদের সাথে দেখা হচ্ছে আমার
নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, শরীরের প্রতি যত্ন রাখো। জয় হিন্দ।